অ্যাকচুয়ালি গাইজ আমরা এসে গেছি মাওয়া রোডে, আর কি মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যে নতুন রোডটা করছে সেটাই। আসলে আমার খুবই আসার ইচ্ছা ছিল, আর দেন ফাইনালি আমি চলে আসলাম। আর এখন আছি আমি ঠিক মাওয়ার সেই এক্সপ্রেস রোডের একটা আকর্ষণীয় স্থান থেকে মানে পেরোয় ওই পারে আছি আর কি। আর আসলে আমি খুবই এক্সাইটেড, এখন আসলে রাইডেই বেশি ভালো লাগতেছে কথা বলার থেকে। তো যাই হোক, এখন এই হলো রোড আর কি, এই হলো রোড। এই ক্যামেরা দিয়ে আসলে রোড দেখানো আসলে ইম্পসিবল হয়ে যাইতেছে। বাকিটুকু দেখেন আমার এই ক্যামেরায়, ঠিক আছে, বাকি ভিডিও এই ক্যামেরায়। তো চলো চলো চলো। তো গাইজ অনেক দিনের প্ল্যান ছিল যে একদিন মাওয়া যাব ঘুরতে, মাওয়ার সৌন্দর্য রোডটা দেখে আসবো এবং সেখানে বাইক রাইড করে আসবো, কিন্তু যাচ্ছি বলে যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে প্ল্যান করেই ফেললাম যে আজকে মাওয়া যাবই। তো মাওয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম সাভার থেকে। তো সাভার থেকে আসলে শর্টকাটে না গিয়ে আমরা গেলাম ঢাকার ভিতর দিয়ে, আর বললাম বিশাল জ্যামে। তারপরে আস্তে আস্তে এখন আছি হানিফ ফ্লাইওভার উপরে। তারপরে হানিফ ফ্লাইওভার থেকে একটা পুলিশ ওভারটেক করে তারপরে আস্তে আস্তে চলে যাই সামনের দিকে। তো হানিফ ফ্লাইওভারে আমি ফার্স্ট টাইমের মতো বাইক রাইড করতেছি, অনেক জোশ লাগতেছে। আর মাওয়া যাইতে হলে অবশ্যই এদিক দিয়ে যাইতে হবে। ঠিক এমনি করে 60-70 বাইকের টান তুলে আস্তে আস্তে চলে গেলাম হানিফ ফ্লাইওভারের শেষ প্রান্তে, এবং সেখানে টুল বক্সে টুলের টাকা দিয়ে তারপরে চলে গেলাম হানিফ ফ্লাইওভার থেকে নিচে, এবং সামনে আমাদের পোস্তগোলা ব্রিজ। আমরা পোস্তগোলা ব্রিজে আবার টোল ফি দিলাম, একটা অবৈধ টোল ফি। আর এই পোস্তগোলা ব্রিজটুকু পেরোলেই আসলে মাওয়ার সীমানা শুরু। সো গাইস, আমরা এখন আছি বাংলাদেশের সেই স্বপ্নের পদ্মা সেতুর একটা হাইওয়ে এক্সপ্রেস যে তৈরি করা হয়েছে মাওয়া এক্সপ্রেস, আমরা সেটাই আছি। এবং এর সৌন্দর্য আমরা এখন এই ব্লগে তুলে ধরবো, আপনারা এনজয় করুন, বাকি ভিডিও দেখুন কোনো ধরনের কথা ছাড়া।
অনেকক্ষণ বাইক রাইড করাতে আমরা একটা নাম না জানা এলাকায় একটু সাইড ব্রেক নেই এবং বাইকের রেস্ট দেওয়ার জন্য দাঁড়ায় পড়ি এবং সাইডে এক মেকানিক শপে বাইকের কিছু চেক আপ করাই। এইখানে মোটামুটি 20 মিনিটের একটা ব্রেক নেওয়ার পরে আমরা আবার রওনা হই সামনে যাওয়ার জন্যে। আর সামনে অ্যাকচুয়ালি আমাদের গন্তব্যস্থল হচ্ছে মাওয়া। আর মাওয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য এখানে আবার মাওয়া এক্সপ্রেসের একটা টোল বক্স আছে। আর এখানে মাত্র 10 টাকার টোল নেওয়া হয়। আর 10 টাকার টোল নিতে আমাদের বেশি সময় লাগে না। 10 টাকার টোলটা নিয়ে আমরা আবার সোজা চলে যাই মাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা এতক্ষণ যে ভিডিও দেখলেন আশা করি ভালো লাগছে। আর আমার লাখ খারাপ, আজকে বাইক নষ্ট হয়ে গেল, মানে হয়েছে কি ধোয়া বেরোতেছে, কিল্লিগে বুঝতেছি না, ফিলাক হাবি যাবি ঝামেলা হয়েছে, অথবা সামনে কোনো মেকানিকে যাওয়া লাগবে, যাই হোক ঠিক করা লাগবে। তো এই ছিল আমাদের আজকে মাওয়া ট্যুর। অনেক ট্যুর করছি, ট্যুর করতে করতে বাইক সমস্যা করে ফেলছি। তো এখন বাইক ছাড়া লাগবে, তারপর বাসায় যাওয়া লাগবে, সেই সাবার যাবো মাওয়া থেকে আজকের কথা। আর এটা হচ্ছে মাওয়ার আসলে শেষ সীমানায় বলা যায়, একটু পরে রাস্তা শেষ, মাওয়ার শেষ সীমানা। তো মাওয়া এনজয় ভালো হলো। তো আজকের মতো ভিডিও এখানেই, টাটা বাই বাই, আলবিদা। ভালো থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করবেন।